খুব সুন্দর একটি সূচনা এবং আহ, অদ্ভুত একটা আরতি পেলাম তোমার এই নিবেদনে। সুরটার মধ্যে একটা অদ্ভুত আরতি রয়েছে। হ্যাঁ, এবং তুমি নিজেও কিন্তু সেই আরতিটা দিয়ে গাইলে, গাওয়াটাও তো ভীষণ দরকারি হয়ে যায় একবার সর্বশেষ। না, আমরা সবাই মিলে করলাম সেটা। নিশ্চয়ই তাই। এবং যেহেতু সবার কথা হচ্ছে, তাই একটু সময় নিয়ে নেব আমরা আমাদের আজকে যারা সঙ্গীতী দাদারা আছেন তাদের সাথে একটু পরিচয় করে নেব। আমাদের সবার খুব চেনা প্রিয় মানুষ, আবারও একটু তাদের স্বাগত জানাবো। কিবোর্ডে রয়েছেন সুমন দা, সুমন ঘোষ দস্তিদার, স্বাগত দাদা আপনাকে। তারপরে চলে যাব গিটারে। গিটারে রয়েছেন শ্রী তন্ময় পাল, তন্ময় দা স্বাগত। তবলা এবং হ্যান্ডসনকে রয়েছেন আমাদের খুব প্রিয় সুভাষ পাল। সুভাষ, অনেক স্বাগত তোমাকে। এবং অক্টোপাডে আছেন পঙ্কজ দা, শ্রী পঙ্কজ কর্মকার। সবাইকে স্বাগত। সবাইকে স্বাগত জানাই আজকে খুব সুন্দর একটি দিনে সবাই মিলে কোথাও আসলে যেই মানুষকে নিয়ে আজ আমরা উদযাপন করছি তার এতটাই প্রভাব আমাদের জীবনে, প্রত্যেক সঙ্গীতপ্রেমীর জীবনে এতটাই প্রভাব যে কোথাও আজকে সবাই, সে শিল্পী বলুন বা যারা আমাদের সঙ্গীতের দাদা ভাইরা রয়েছেন, প্রত্যেকেই আমরা সকলে ভীষণ ইনভলভ হয়ে গেছি। মানে গানের ক্ষেত্রে আমরা সবাই ডেফিনেটলি সবসময় ইনভলভ থাকি, কিন্তু আজকে একটু অন্যরকম লাগছে। যাই হোক, গানে গানে আমরা থাকবো। কথা হচ্ছিল আমাদের প্রিয় আর ডি বর্মনকে নিয়ে, কিন্তু একদম শুরু থেকে যদি শুরু করতে হয় তাহলে পরিবারের কাছে তিনি ছিলেন ছোট্ট টুকলু, যার জন্ম হয়েছিল 1939 সালে 27 জুন। এবং ছোট্ট টুকলু কলকাতায় জন্মগ্রহণ করার পর বেশি দিন কিন্তু মা বাবার কাছে থাকতে পারেননি। তার কারণ বাবা এস টি বর্মন বিশাল নামী সঙ্গীতজ্ঞ, পণ্ডিত মানুষ এবং মিউজিক ডিরেক্টর, সেই সময় বম্বেতে রীতিমতো যাতায়াত করছেন একটা রেগুলার বেসিসে। এবং তার মা মীরা দেববর্মন সেই মুহূর্তে কলকাতায় থাকলেও কিছু সময় পরই কিন্তু তাকে চলে যেতে হয়েছিল স্বামীর কাছে, কারণ তিনি ছিলেন শচীন কর্তার একেবারে নিবেদিত সহায়িকা, যাকে বলা যেতে পারে একটা ডিভোটেড অ্যাসিস্ট্যান্ট। তো তাকে চলে যেতে হয়, যার জন্য ছোট্ট টুকলু থেকে যায় তার দিদিমার কাছে। মামা বাড়িতে সেই মানুষ হতে থাকে, বহু ভাই বোনেদের সাথে তার পথ চলা, কিন্তু সে ভাই বোনেদের থেকে অনেকটাই আলাদা ছিল। কেমন ছিল এবং ছোট্ট টুকলু কেমন ছিল, ছোট্ট রাহুল কেমন ছিল, সে নিয়ে আমরা আরো একটু জানবো, কিন্তু আবারও গানে যাবো। আচ্ছা।